প্রত্যেকদিন নিত্য নতুন কৌশলে চট্টগ্রামত্তন ফাঁসার সরকারি কাঠ এবার ইটের নিচু দিয়ে কাঠ বিছিয়ে পাচার করিবে সমত সীতাকুণ্ড বিপুল পরিমাণ কাঠসহ ট্রাক জব্দ করছে উত্তর বন বিভাগ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডের শীতলপুর এলাকাত অভিযান চালায় এইসব কাঠ জব্দ করা হয়। এই সময় কাঠ পাচারে ব্যবহৃত একখান ট্রাকও জব্দ করা হইয়ে। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে বিভাগীয় বন কর্মকর্তা মুজাম্মেল হক শাহ চৌধুরীর নির্দেশে ফৌজদারহাট বিটকাম চেক স্টেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহন শাহ নওশাদের নেতৃত্বে টহল দল ট্রাক গানরে ধাওয়াগল্লি শীতলপুর এলাকাত ট্রাক ফেলে দায়বেগি চালক ও পাচারকারী হল। পরে জব্দ গাড়ির তুন প্রায় 250 ঘনফুট অবৈধ সেগুন ও গামারি গাঠ পাওয়া যায়, যার আনুমানিক মূল্য প্রায় 5 লাখ টাকা। এই ব্যাপারে বিদেশ স্টেশন কর্মকর্তা মোহাম্মদ শাহন শাহ নওশাদ Cplustv হয়। সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে একটি ইটের গাড়িতে অবৈধভাবে কিছু কাঠ পাচার হবে। বিভাগীয় বন কর্মকর্তা চট্টগ্রাম উত্তর বন বিভাগ মহোদয়ের সার্বিক নির্দেশনায় আমরা স্টেশনের সামনে অবস্থান করি। ইটের গাড়িটি আসা মাত্র আমরা থামানোর সংকেত দিই, কিন্তু আমাদের সংকেত অমান্য করে গাড়িটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে অগ্রসর হতে থাকে। আমরা পিছনে ধাওয়া করলে শীতলপুর নামক একটি স্থানে গাড়িটি সাইড করিয়া ড্রাইভার ও চালক গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা ট্রাক ও কাঠসহ ট্রাকটি জব্দ করে আমাদের অফিস হেফাজতে নিয়ে আসি। এই বিষয়ে মামলা প্রক্রিয়া দিই। গাছের আনুমানিক 200 থেকে 250 ঘনফুট হবে এবং যার আনুমানিক মূল্য 4 থেকে 5 লক্ষ টাকা। ইবেদুল্লাহ, Cplustv, চট্টগ্রাম।